এভরিওয়ান, হ্যাপি হোলি। আজকে আমরা যাচ্ছি এখন কোথায় হ্যাপি হোলি খেলতে? না না, যদি এরকম হতে খুব খুশি হতাম। হোলি খেলতে নয়, আমি যাচ্ছি স্কুলে। আমি যাচ্ছি আবিকে স্কুলে ড্রপ করতে, তারপরে এসে অফিস হবে। হোলি কখন খেলবো জানি না, একটু ইচ্ছা আছে 2-4 মিনিট। রং কিনেছি যখন একটু সবাই রং খেলার, কিন্তু জানি না কবে হবে। মানে বিকেলের ওয়েদারটা এখনো দেখিনি, হেরে পড়ে যাচ্ছিলাম। রাস্তা পার হয়নি, তারপরে কথা বলছি। বড় বড় দুটো পাহাড়, পাহাড় মানে অনেকটা হাইটের উঁচু হয়ে তারপরে যেতে হবে। হোলি উৎসবটা আমার কাছে খুব স্পেশাল, কারণ হচ্ছে আমাদের বাড়িতে পুজো হয়। মানে সে ছোটোবেলা থেকে দেখে আসছি, বাড়িতে পুজো হয়, লোকজন আসে। তো যা হয়, সব লোকজন আসলে হোলি খেলাটাও হয়। তো সেসব তো লাস্ট ফিউ ইয়ার্স ভুলেই গেছি। উৎসবের মানে উৎসব, রং খেলা, সবাই মিলে হই হই করা, এগুলো তো আর হয়ই না। গত বছর যেরকম অ্যাবির ছুটির দিন পড়েছিল বলে একটু বাইরে বেরিয়ে রং খেলতে পেরেছিলাম, আর ঠাকুরের পায়ের সামনে একটুখানি আবির দেবো, সেটাও ইচ্ছা আছে। তো সেটাও কখন করব জানি না, হয়তো সন্ধেবেলাতেই করতে পারবো, দিনের বেলাতে আর সময় পাবো না। আমি সকালবেলা উঠেই যে আবিরগুলো কিনেছি ওই প্যাকেটগুলো নিয়ে এমনি এমনি করে দেখছে আর সোফায় বসছে। আমার কি খারাপ লাগছে, হচ্ছে আজকে স্কুল ছুটি হলে পরে। তাও এই যে 2-4টে ইন্ডিয়ান বাচ্চা আছে, হোলি ফেস্টিভ্যাল তো ইন্ডিয়া সবার জন্যই আর কি। তো 3-4টে বাচ্চা মিলে না হয় দুপুরবেলা একটু কিছুক্ষণ ওদের হোলি খেলিয়ে নিয়ে আসতে পারতাম, সেটা আর হবে না আজকে। সেটা তো আর হবে না আজকে। আমি আবার কালকে রান্না করে রাখিনি রাত্রেবেলা। বলছিলাম যে মানে আমার শরীরটা ঠিক ছিল না, আমি ঘুমিয়ে পড়েছিলাম। দিয়ে আজ সকালে উঠে ডাল আর ঢেঁড়স ভাজা করলাম, এখনও ভাত হয়নি। ভাতটা বসিয়ে দিয়ে এসছি, আর যেতে যেতে হয়ে যাবে, ওটা নামিয়ে দিয়ে তারপরে অফিস শুরু করব। দুপুরের পাট মিটলো, তারপরে আবার রাত্রেবেলা রান্নাবান্না তোড়জোড় হবে, সন্ধ্যেবেলা সেটা। আমার পিঙ্ক হ্যাপি স্কুল থেকে এসছে, সকাল থেকে ইচ্ছে হ্যাপি মানে হোলি খেলবে, সে আর হয়ে ওঠেনি। ওর এখন 10 মিনিট সময়ের মধ্যে হোলি খেলে, 10 মিনিটও নেই আর কি, সব জ্যাকেট পরতে পরতেই 3-4 মিনিট কেটে গেছে। 10 মিনিটের মধ্যে আমরা হোলি খেলে নেবো একটু। ওর পিচকারি নিয়ে এসেছিলো ইন্ডিয়া থেকে, সেটা খেলতে পারেনি। আমরা বলেছি স্যানিটারিতে জল ভরে দেবো, তারপরে খেলিস, আজকে আর সময় নেই। এক্ষুনি ওর 5টা থেকে ক্লাস আছে। হ্যাপি হোলি। হ্যাপি হোলি। আমি তুমি আচ্ছা দাও, ওর আবার ব্লু কালার ছাড়া হোলি খেলা হবে না, ব্লু যেহেতু ওর ফেভারিট কালার। আচ্ছা হ্যাপি হোলি। আচ্ছা আরো করব পুরো মুখটা ব্লু কালার তোর পছন্দ, তোকে ব্লু কালারই দিই। এইটা দিতে হয়, এটা অ্যাকচুয়াল আবিরের কালার, এটাকে বলে আবির। ছুড়বো? হ্যাঁ ছোড়ো। এই যে হ্যাপি হোলি, এই যে আচ্ছা চল বাবাকে দিতে হবে তো। পিঙ্কটা দিতে হয়, এটা অ্যাকচুয়াল হোলি কালার, ওগুলো তো পরে হয়েছে। আরে হোলি লিখবে এখন, দিতে হয় অ্যাকচুয়ালি। আচ্ছা এখন বাবাকে ও ব্লু আগে দেবে, ও আর কোনো কালার খেলবে না, শুধু ব্লু কালার খেলবে। হ্যাঁ, আমরা সব এমন এমন জ্যাকেট পরেছি যেগুলোকে কাচা যায় আর কি, নর্মাল লন্ড্রিতে, ড্রাই ক্লিনিং এ দিতে হয় না, সেরকম জ্যাকেট পরে এসেছি। এই যে পিঙ্ক কালার পেয়েছি ফাইনালি, ব্লুতেই আমার মুখ পুরো ভরে গেছে। চুলে দিয়ে এই না চুল দিসটা, শ্যাম্পু করতে পারবো না এই ঠান্ডায়। হাতে গ্লাভস পরে ঘোরার কথা। নিজেই নিয়ে ব্লু কালারটা মুখে তাহলে পুরোটাই পিঙ্ক হয়ে যাবে। হয়ে গেছে হ্যাপি হোলি। আমাদের পুরো স্নো আজকে কালারফুল হয়ে গেছে, এই তো হ্যাপি দেখে। এবার স্নো দেখে মনে হবে হোলি খেলা হয়েছে। আচ্ছা এই যে মুখ এখনো ভালো করে ধুইনি, কারণ অফিস তারপরে কমপ্লিট করেছি, তারপরে রান্নাবান্না শেষ করতে হবে। আবিবাবুকে নিয়ে 6টার সময় যেতে হবে হচ্ছে ক্লাসে, তো রান্না করছি। আমাকে অনেকেই বলে রান্নাবান্নাগুলো দেখাতে, তো রান্না দেখাবো কি, আমার রান্নাঘরের মেস দেখাই। আমি যখন ওই যে আরেকজন বলছে কড়াইশুটির কচুরি হবে, তো রান্না দেখাচ্ছি, তার সাথে আমার কিচেনের মেস। আমি যখন রান্না করি খুব কম সময় পাই, 45 মিনিটস 1 আওয়ারের মধ্যে আমাকে রান্না করতে হয়, তো চারিদিকে মেস করে রান্না করি, তারপরে খাওয়া দাওয়ার পরে ক্লিন করি। আজকে আমাদের স্পেশাল মেনু, সেটা হচ্ছে গোল আলুর দম,
আর হচ্ছে কড়াইশুটির পুর রেডি হচ্ছে এখানে, ফ্রোজেন কড়াইশুটি আর কি, সেটাকে আমি একটু গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিয়েছি। তারপরে সমস্ত বেশি মশলাপাতি কিছুই দিইনি এর মধ্যে, আমি নুন চিনি মিষ্টি যেরকম একটা কাঁচা লঙ্কা দিয়ে গ্রাইন্ড করেছিলাম দিয়ে এটা হচ্ছে। আর এটা হচ্ছে, আর এখানে হচ্ছে এই যে ছোট আলুর দম। এটা যদিও ছোট আলুটা, যদিও এটা হচ্ছে ওই নতুন আলু নয়, এটা হচ্ছে এখানে পাওয়া যায় সারা বছরই এরকম ছোট ছোট ওই বেক বা রোস্ট করে খাওয়ার জন্য, তো সেই আলু দিয়েই বানাচ্ছি। আমার কিচেনের মেস এক ঝলক দেখিয়ে দিই, এই জন্যই আমার কিচেনের রান্নাটা খুব একটা দেখানো হয় না। সকালবেলা ডাল রান্না হয়েছে সেই জন্য ওরকম হয়ে আছে, এগুলো সব ক্লিন হবে। আসলে আজকে আমাদের দুপুরের রান্না, যেটা আমি সকালবেলা ঘুম থেকে উঠে রান্না করেছিলাম, কালকে তো রান্না করিনি শরীরটা খারাপ লাগছিল বলে। পেঁপে দিয়ে ডাল ছিল আর তার সাথে ছিল হচ্ছে ঢেঁড়স ভাজা। এইভাবে খেয়েই সকালবেলাতে আমরা এই আইল্যান্ডটার উপরেই খেয়ে নিই, এবার দুপুরবেলার লাঞ্চটা এইভাবে খেয়ে এইভাবেই রাখা হচ্ছে। এবার এগুলোকে ফ্রিজে ঢোকানো হবে। আমি তোর কিন্তু ভালো করে ক্লিন হয়নি বাবা, ওরকম সোফায় অত ভালো করে বসিস না। জল আমি পাত্র দিচ্ছি। অ্যাবি সেই ইন্ডিয়া থেকে পিচকারি, সেই ইন্ডিয়ার পিচকারি এখনো খেলবে, সব বের করেছে। ছিল তো অনেক কিছু বেলুন, আমি বললাম বাবা স্যাটারডেতে খেলিস তো, আজকে এখন একটু খেলবে। আর আবারও 5-7 মিনিট, মানে আগের ক্লাসটা শেষ হচ্ছে, এবার যাবো আইস স্কেটিং এ। মানে চারিদিকে মানে ডান দিক বাদিক দেখা যাচ্ছে না। হোলির দিন এরকম করলে হয় নাকি, ছুটি থাকলে আইস স্কেটিং এর জন্য রেডি হয়েছে, কিন্তু একটু জল ভরে পিচকারিতে অনেক ইচ্ছে। ওইটাতে ভরতে হবে নাকি, এই বড়টাতেই ভরতে হবে, এই অরেঞ্জটাতে ভরতে হবে অ্যাবি, তাহলে গিয়ে হবে। অরেঞ্জটাতে জল ভরেছিস? হ্যাঁ, অরেঞ্জটাতেই জল ভরতে হবে। হ্যাঁ হ্যাঁ চলে এসছে, এবার ভালো করে লাগাও, হয়ে যাবে। আমরা পুরো স্নো পুরো ব্লু অ্যান্ড পিঙ্ক করে দিয়েছি আজকে। ওই যে পিচকারি দিয়ে খেলা। ওপর দিকে জল ছিটছিস কেন, নিচে ফেল। এগুলো জানিস কি করতে হয়, লোকজনের গায়ে ছুঁড়ে মারতে হয়। লোকজন রাস্তা দিয়ে যায়, আমাকে নয় বাবা, আমাকে নয়। না, ভুল বলেছি, ভুল শিখিয়েছি তোকে। এই না, আমাকে করিস না এরকম, শিখিয়ে মুশকিল হয়েছে। এবার আমাকে সারা গা ভিজিয়ে দিচ্ছে। ও 1 বছর ধরে ওয়েট করছে অ্যাবি, কবে পিচকারি দিয়ে রং খেলবে। খেলো খেলো বাবা। হ্যাঁ এই যে হয়েছে দুটো পিচকারি। ওটা তো ভালো করে অনেকটা জল ভরতে হয় বাবা, করো। এই যে আর বেশি দেরি করা যাবে না, আলুর দমের মশলাটা কষিয়ে আলু ঢেলে দেওয়া হয়েছে, বাকিটা এসে করব ফিরে এসে। আর পুরটাও রেডি হয়ে গেছে, এটা ঠান্ডা হবে, এসে পুরটা ভরে তারপরে করবো। ময়দাটা আমি মেখে রেখেছিলাম অনেক, এই যে ময়দা আমার মাখা হয়ে গেছে। আজকে লাঞ্চ ব্রেকে লাঞ্চ খাওয়ার জন্য সময় পেয়েছিলাম 2-3 মিনিট, বাকি কাজগুলো করেছি। এসে যে সব জ্যাকেট পরে সব খেলেছি, সেগুলো সব রেখেছি বাড়ির সামনে, এরকম রেখে দিয়েছি। এসে একদম ডিরেক্টলি লন্ড্রি করতে দিয়ে দেবো। আর আমার নীল লং খুব ভালো করে উঠলো না, স্কার্ফ নিয়েছি, মাথাটা তো ঢেকেই থাকি আইস স্কেটিং এর ক্লাসে, দিয়ে মুখটাও ঢেকে থাকবো, কেউ আর দেখবে না। আজকে উঠালাম মেকআপ রিমুভার দিয়ে, ওঠালাম, তাও উঠলো না নীল রংটা, ফেস ওয়াশ দিতে হবে। আইস স্কেটিং ক্লাসে এসছে অ্যাবি, কিন্তু গ্লাভস নিয়ে আসেনি। তো গাড়িতে আবার গ্লাভস রয়েছে, একটা স্পেয়ার গ্লাভস, তো সেইটা নিয়ে আসতে গেছে অমিত। মানে আমারই একটা গ্লাভস গাড়িতে রয়েছে, সেটা নিয়ে এসে আবার এখন ওকে দেওয়া হবে। তাড়াহুড়োতে আজকে ভুলে গেছে গ্লাভস, আর গ্লাভস ছাড়া এতক্ষণ এই ঠান্ডার মধ্যে থাকতে পারবে না। ইভেন টিচার জিজ্ঞাসাও করছে ওকে গ্লাভস কোথায়। আজকে আমি ভাবছি যত টিচারের সাথে কম কথাটা তা বলা যায়, আমি এরকম মুখের নীল রয়েছে, মুখটা এরকম করে মুড়িয়ে রাখবো, সেই টিচারের সাথে গিয়ে আমাকে কথাই বলতে হবে। এই যে আমি গ্লাভস, ও ভেবেছে গাড়িতে নিয়ে আসেনি, আমাদের বলেছে গাড়িতে নিয়ে আসেনি। আমি বললাম তাহলে ওই স্পেয়ার গ্লাভসটা দিয়ে দাও, দিয়ে এবার আমাকে তাকিয়ে থাকতে হবে, কখন অ্যাবি আমার দিকে তাকাবে গ্লাভস পাবে। দেখেছি, এবার দেখতে পেয়েছে আমাকে গ্লাভস নিয়ে। না, গাড়িতে নিয়ে এসেছিলি এটাই, চলো হ্যাভ ফান। আইস স্কেটিং ক্লাস থেকে এসে অ্যাবি নিজে ফ্রেশ হয়ে নিয়েছি, অ্যাবি এখন শাওয়ার করছে ভালো করে। আমার চুলে খুব একটা লাগেনি, অল্প একটু লেগেছিল, সামনেটা একটু ধুয়ে নিয়েছি, কারণ এই চুল আমি যদি এখন শ্যাম্পু করি, আমি ড্রায়ার ইউজ করি না, আমার ঘুমোতে অনেক দেরি হয়ে যাবে এমনি নর্মাল ড্রাই করে, তো সেজন্য আর করিনি। আর শুধু এইটুকুনি লেগেছিল, আর উঠে গেছে। আবির তো উঠেই যায়। দুপুরবেলা ঠাকুরকে পুজো দিয়েছিলাম লাঞ্চ ব্রেকে, একটুখানি ঠাকুরের পায়ে আবির দিয়েছিলাম, আর বেশি কিছু করতে পারিনি, সময় পাইনি। এখন তো ডিনারের সময়, কিন্তু একটা কাজ আছে, এই যে সেটা কোনো রকমে দুপুর মানে বিকেলবেলাতে ইগনোর করেছি। আবির ঠাকুরের সামনে আবির দিয়ে প্যাকেটটা রেখেছিলাম, আবির তাড়াহুড়ো করে অতি উৎসাহে আবিরটা নিতে গিয়ে পুরো সিঁড়ি দিয়ে এরকম করে ফেলতে ফেলতে গেছে। এবার এটাকে আমাকে মপ করে দিতে হবে। বাড়িতে তো ওই
আবির চারিদিকে ছড়াছড়ি করছিল, বাড়ি ক্লিন করে, ফ্লোর টোরগুলো ক্লিন করে এবার এসেছি রান্নাঘরে। কড়াইশুটির কচুরি হচ্ছে, এই যে এবার বসিয়েছি কড়াইশুটির কচুরি, তাড়াতাড়ি হয়ে যাবে। তেলটা আরেকটু গরম হবে, কিন্তু কারোরই আর ধৈর্য নেই, যত তাড়াতাড়ি সম্ভব। এই যে কড়াইশুটির কচুরি হচ্ছে। ফুটছে ফুটছে? ফুলছে, বল ফুলছে। ফুলছে হ্যাঁ ফুলছে। এই যে কড়াইশুটির কচুরি রেডি হয়েছে ফাইনালি। অনেকটা লেট হয়ে গেল, আমাদের তো খেতে মোটামুটি 8টার পরে মানে হচ্ছে টু লেট আমাদের উইকডেজে, সেখানে আজকে অলমোস্ট 9:15-এর ওপরে হয়ে গেছে। আর আলুর দমে একটুখানি কড়াইশুটি দিয়েছি, কারণ অ্যাবি আবার আলুর দমে মটরশুঁটি খাবে না, দিয়ে কড়াইশুটির কচুরি খাবে। এই যে প্লেট রেডি হয়ে গেছে সবার, এবার বসে পড়ি। সবার তো মানে প্রচন্ড খিদে পেয়েছে। খাইয়ে দেবো, দেখছি কি করি, খেয়ে নিই। তারপরে আরো অনেক কাজ আছে, ওই যে হোলির জামা কাপড়গুলো সেগুলো তো লন্ড্রি করতে হবে, ওটাও একটা বড় কাজ। কেটে গেল আমাদের আজকে হোলি ডে, সব মিলিয়ে ভালোই কাটলো। এই হোলি খেলা তো না, এত ঠান্ডার মধ্যে কোথায় আর হোলি খেলা, ওই 5-7 মিনিটের জন্য বাইরে। কিন্তু অ্যাবি খুব সময় হোলি খেলতে ভালোবাসে। ওই কি বলে ওয়াটার গান, হ্যাঁ পিচকারি এটা আর কি, সেটা বলছে আমি 4 বছর ধরে ভাবছি মামা খেলবো, মানে 4 ইয়ার্সে। আমাদের একটা বন্ধুও বলেছিল যে এরকম আগে যেখানে থাকতাম সেখানে টেনিস কোর্ট ছিল, বলছিল টেনিস কোর্টে আসবি সবাই মিলে খেলবো। তো সেখানে খেলতে গেছিলাম, ওখানে 2-3টে বাচ্চা এই পিচকারি ছিল, দিয়ে আমি সেটা দেখেছিল, দেখে খুব মানে আমার লাগবে করেছিল। তো সেটা তারপরে তো 2 বছর পর পর লকডাউন হয়নি, গত বছর কোথাও খুঁজেছি পাইনি। তারপরে তো ইন্ডিয়া থেকে আনা সব জিনিসপত্র, সেগুলোর জন্য বেচারি মার্চ মাস অবধি ওয়েট করেছে। আজকে আর কি প্রচণ্ড ঠান্ডা বাইরে। গত বছর ওয়েদারটা খুব ভালো ছিল, গত বছর মানে আমাদের পুরো ডেকটা তো আজকে, এবার তো প্রায় হাঁটু অবধি স্নো, আর গত বছর একটুও স্নো ছিল না, পুরো মেল্ট করে গেছিলো। আমার আছেও গত বছরের ভিডিও, মানে তখনও ভিডিও করেছিলাম, তো খুব ভালো খেলেছিলাম। তো এবছর সেটা হয়নি, বাট ওই অ্যাবি বাবুর ফান হয়েছে, ও পিচকারি দিয়ে খেলতে পেরেছে। মামা আফটার 4 ইয়ার্স আমি পারলাম। ও আর একটা জিনিসও বলেছে অ্যাবি, এত এরকম হচ্ছে, আমি যে প্রচণ্ড তাড়াহুড়ো, হোলির দিন এরকম হলে হয় নাকি, বলছে আজকে তো হাফ ডে নিলেই পারতাম, হাফ ডে হয়ে যেত তো মামা। হ্যাঁ হাফ ডে হলে তো ভালোই হতো। হ্যাঁ চলো বাবা, ও অনেক কিছু এক্সপিরিয়েন্স। স্নান করছে, ব্লু জল বেরোচ্ছে, দেখি শ্যাম্পু করেছে, চোখ বন্ধ হয়েছে, দেখতে পাচ্ছে না, আমি দেখতে পাচ্ছি না ব্লু ওয়াটারটা। সব মিলিয়ে ফান হয়েছে ওর, তাই তো। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব আর কমেন্ট করো। টাটা, গুড নাইট।